হয়েছে? কি ঝগড়া করে মিঠু বলছো কেন তাহলে? ঝগড়া করছো কেন? হ্যাঁ, ঝগড়া কেন করছো? ঝগড়া কেন করছো? এদিকে এসো, এদিকে এসো। কি বলছো কেন? ঠিক করে বলো মিঠুটা, ঠিক করে বলো, ঠিক করে বলো মিঠু, ঠিক করে বলো। ঝগড়া করে বলবে না। আবার ঝগড়া করছো? আমার আঙুল ছাড়ো, তোমাকে ভালোবাসি না। আঙুল ছাড়ো। মিঠু বলো, মিঠু। এই ঝগড়ুটি বুড়ি, ঝগড়ুটি, ঝগড়ুটি, ঝগড়ুটি নাম্বার 1। খালি ঝগড়া করে আবার আদর খেতে চায়। ব্যাড বয়। এই ঝগড়ুটি, ঝগড়ুটি, এই ঝগড়ুটি, মিঠু। হুম হুম হুম, এই ঝগড়ুটি। আহ, কি কি? হ্যাঁ মিঠু তো ঠিক আছে, বুঝলাম। সে তো বুঝতেই পারছি মিঠু। তারপর বল, পরের লাইনটা বল।